আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। এখানে আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। নিয়ে নিয়েছি একটি মুরগি, আজকে বাজার সাজার রান্নার জন্য। এখানে আছে চাউল, 1 কেজি পরিমাণ চাউল, বিরিয়ানির মশলা, চাউল, শসা। এখানে আমি রান্না করব আজকে চিকেন বিরিয়ানি। নিয়ে নিয়েছি মুরগি, চাউল, বিরিয়ানির মশলা, সাথে সালাদ। এখন আমি এগুলাকে কেটে রেডি করে নিচ্ছি রান্নার জন্য। আপনাদের মাঝে রান্নার রেসিপি শেয়ার করব, আমার সাথে থাকুন, দেখে নিন কীভাবে আমি চিকেন বিরিয়ানি রান্না করি। আমার পুরো রান্নার প্রসেসটি আপনাদের মাঝে শেয়ার করব। যারা নতুন রাঁধুনি আমার এই রান্নার রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন এবং চেষ্টা করবেন। এখানে আমি মুরগি কেটে নিচ্ছি। প্রথমে আমি মুরগি গোশত রান্না করে নেব। এখানে আমার মুরগি কাটা কমপ্লিট, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রান্নার জন্য রেডি। এখানে আমি চিকেন বিরিয়ানি রান্নার জন্য প্রথমে চিকেন রান্না করে নেব। নিয়ে নিয়েছি একটি হাঁড়িতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মরিচ কুচি, প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি এখানে আমি। এখন আমি পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নেব, তারপরে এর সাথে অন্যান্য মশলাগুলো অ্যাড করব। এখানে আমার পেঁয়াজ ভাজা কমপ্লিট, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, 4-5টি এলাচ, 3-4 টুকরো দারচিনি, 3-4টি লবঙ্গ। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি বিরিয়ানি মশলা। এখানে আমি সম্পূর্ণ মশলা কষিয়ে নিয়ে আমি প্রায় 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে দিয়ে দিব চিকেন। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, পরে আবারও লবণ চেকিং করে নেব। এখন দিয়ে দিব টক দই। এখানে আমি ফেটিয়ে রাখা টক দই নিয়েছি, দিয়ে দিচ্ছি টক দই। এখন আবারও ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 10 মিনিটের মতো কষিয়ে। তারপরে সাথে আবারও সামান্য পরিমাণ জল অ্যাড করে গোশত রান্না কমপ্লিট করে দেবো। তারপরে কিভাবে বিরিয়ানির জন্য বাকি রান্না করতেছি, অন্যান্য রান্নাগুলো আপনাদেরকে দেখে দিব, দেখতে থাকুন। এখানে টক দই অ্যাড করা
পরে এইভাবে ঝোল বের হয়েছে। এই ঝোলে আমি রান্না কমপ্লিট করে নেব। এখন এর সাথে দিয়ে দিব কিছু পরিমাণ দুধ। কিছু পরিমাণ লিকুইড দুধ এখানে অ্যাড করে নিয়েছি। চিকেনের সাথে দুধ দিয়ে দিয়েছি। এখন আমি রান্না কমপ্লিট করে নেব। এখানে বিরিয়ানির সাথে আলু অ্যাড করব, এই জন্য নিয়ে নিয়েছি আলু। এখন আমি আলুগুলো সাথে দিয়েছি, গোস্তের সাথে রান্না করে নিচ্ছি আলু। আমার গোস্ত রান্না ফাইনালি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। তারপর বিরিয়ানি রান্নার জন্য চাল রেডি করে নিচ্ছি। আমি 1 কেজি পরিমাণ লবস্টার নিয়েছি, এখন আমি ধুয়ে রেডি করে নিচ্ছি বিরিয়ানি রান্নার জন্য। চাকরাটা কি? এখানে আমি চাল দিয়ে পানি জড়িয়ে নিয়েছি, সাথে দেব মটরশুঁটি। এখানে দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়ে বিরিয়ানি রান্না করব। দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ। আমি পেঁয়াজগুলোকে বাদামি কালার করে নেব। বাদামি কালার করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে আমি তেলের সাথে ভেজে নেব। এর সাথে এখন দিয়ে দিচ্ছি আমি রসুন আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দেবো রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে আবারও সব কিছু মিশিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়ে সাথে দিয়ে দিব চাউল, পানি জড়িয়ে রাখা চাউল। এখন আমি দিয়ে দিচ্ছি এর সাথে চাল দিয়ে 5 মিনিটের মতো চালগুলোকে ভেজে নিয়ে তারপর এর সাথে মিশিয়ে নেব রান্না করা চিকেন। এখন আমি এর সাথে অ্যাড করে দেব রান্না করা চিকেন। এখানে চিকেন ফুটন্ত গরম পানি
এবং প্যাকেটের কিছু বিরিয়ানির মশলা রেখে দিয়েছি। সব উপকরণ একসাথে মিশিয়ে নেড়ে ছেড়ে অ্যাড করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দেবো, প্রায় 40 মিনিটের মতো দমে রেখে দেবো। এটাকে আরও কয়েকবার নেড়ে ছেড়ে তারপরে দমে রেখে দেবো 40 মিনিট। 40 মিনিট পরে আপনাদেরকে ফাইনালি দেখে দেবো আমার বিরিয়ানি রান্না কেমন হয়েছে। চিকেন বিরিয়ানি রান্না। এখানে আমি আরও কিছু পরিমাণ লবণ করে দিচ্ছি। এখানে আমি বিরিয়ানি দমে রেখে দিয়েছি। এখন আবারও নেড়ে ছেড়ে উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে নেড়ে ছেড়ে দিলে সমানে চালগুলো সিদ্ধ হয়ে আসবে, সিদ্ধ হবে, এই জন্য এভাবে নেড়ে ছেড়ে দিয়েছি। এখানে বিরিয়ানি খাওয়ার জন্য রেডি করে নিয়েছি প্লেট। নিয়ে নিয়েছি সালাদ, পেঁয়াজ, শসা, পেঁয়াজ,